আমি আজও খুঁজে ফিরি, হাতড়ে ফিরি আমার প্রথম জীবন পেরিয়ে তোমার জীবনে পদার্পণের প্রথম মুহূর্ত। শিকড় সেই সুখের বটবৃক্ষের, যে আমায় আশ্রয় দিল, ছায়া দিল, আমায় নতুন করে বৃষ্টি থেকে বাঁচার আশ্রয় দিল। আরও কত কি! আমি সেই শ্যাওলা যে পরজীবী হয়ে তোমায় আশ্রয় করে বাঁচে। তুমি না থাকলে আমার জীবনে গান থাকতো না, কবিতা থাকতো না। রবি ঠাকুর আর মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখার ফারাক বুঝতাম না। ছিল না এই প্রকৃতির সৌন্দর্যের প্রতি গভীর টান, জীবনানন্দের জীবন দর্শন। তুমি আমার জীবনে আসাতে আমি উপলব্ধি করেছি আমি কতটা দামি, মূল্যবান। তোমার চোখ দিয়ে দেখেছি আমি কতটা সুন্দর, সহজ, সরল কিংবা দয়ালু। নিজের সাথে নিজের পরিচয়, তাও যে তোমারই দান। তুমি বুঝিয়েছ জীবনের মানে, মূল্য, ওঠা নামা, ভাঙা গড়া, অভিমান, ভালোবাসা, এমনকি কোথায় শুরু করতে হবে, কোথায় থামতে হবে, কোথায় চুপ থাকতে হবে, আর কোথায় প্রতিবাদী হতে হবে। নিজের সম্মান শ্রদ্ধা নিজের অর্জন করতে হয়, ধৈর্য ধারণ করে ধরে রাখতে হয়। কঠিন পরিস্থিতি সামাল দেওয়া, তাও তোমারই শেখানো। তুমি আমি জুড়েছি বৃক্ষ আর ফুলের মতো, আকাশ আর বৃষ্টির মতো। একজন ছাড়া অন্যজন মূল্যহীন, ভিত্তিহীন। এই যে আছো আমার অন্তরের অন্তঃস্থলে, শ্রেষ্ঠত্বের সিংহাসনে আজীবন, এই ভরসা আমায় বাঁচিয়ে রাখে। শব্দের হাহাকারে আয়ু কমে, কিন্তু আমি তোমার মাঝে বাঁচি, তোমার সাথে বাঁচি। জীবনের শেষ দিন, শেষ মুহূর্ত সাথে থেকো প্রিয়। আর আমি হারিয়ে গেলে খুঁজতে হবে না, কারণ আমরা মিশে আছি প্রতিটি শিরা উপশিরা, স্মৃতি বিস্মৃতির অতলে, মনের গভীর অনুভূতিতে, একে অপরের পরিপূরক হয়ে। আমার নিজের লেখা কবিতা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।